আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভ্লগ। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আর আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হঠাৎ করে উইদাউট প্ল্যান আমরা বের হয়েছি বাসার থেকে। একটা নতুন মোটো ব্লগ আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা আছি নাজিমুদ্দিন রোড ক্রস করে এখন পুরান ঢাকা থেকে বেরোচ্ছি, মানে কোনো প্ল্যান নেই আজকে আমরা কোথায় যাচ্ছি। রাকিব হঠাৎ করে বলল চলো আমরা একটু বের হই, আর কালকে হলিডে, সেই জন্য রাস্তাটা মোটামুটি ফাঁকাই। রাকিবের মতো একটা বাইক এখান দিয়ে যাচ্ছে সেম, এটাই রাকিবকে বলতেছি। আর আমরা পুরান ঢাকা ক্রস করে এখন নতুন ঢাকার দিকে যাচ্ছি। বাই দ্য ওয়ে, যারা আমার আগের ব্লগ দেখেননি, মানে কক্সবাজারের যে ব্লগটা যেটা আমি ফার্স্ট সিরিজ ছেড়েছি সেটা দেখেননি, তাদের উদ্দেশ্যে আমি লিঙ্কটা শেয়ার করে দেব আমার ডিসক্রিপশন বক্সে, অবশ্যই দেখে নেবেন। আমরা অনেক এনজয় করেছি। নেক্সট আরও কতগুলো এপিসোড আসবে ইনশাল্লাহ। এখন আমরা ঢাকা ইউনিভার্সিটির এখানেই আছি, আর রাস্তা এত ফাঁকা, মানে কখনো রাকাতকে নিয়ে এত রাতে আমি বের হইনি, এই প্রথম। এখন আমরা টিএসি আছি, আর আমার সাথে আমার রাকাত, আর আমি আছি। রাকিব হচ্ছে আমাদের ড্রাইভার। অনেক দিন পর আমরা মানে ইউনিভার্সিটির এখানে এসেছি, আর ইউনিভার্সিটির সব সময় খুবই জ্যাম থাকে। রাত বেশি হওয়ার কারণে এখানে এত একটা জ্যাম নেই। মেইনলি আমরা একটু ঘোরাঘুরি করে দেন ডিনার করে বাসায় যাব, সেই উদ্দেশ্যেই বের হয়েছি। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো, তেমন একটা গরম লাগতেছে না, যেহেতু ভিড় নেই সেজন্য গরমটাও একটু কম। এখন আছে চারুকলা একাডেমির এখানে, আর চারুকলার এখানে একটা চিকেন ফ্রাইয়ের মামা বসতো, যেখানে অনেক ধরনের স্ন্যাক্স বিক্রি করতো। চিকেন ফ্রাইটা আমি খেয়েছি এর আগে রাকিবের সাথে, খুবই মজা ছিল। আর আজকে বসেনি এখানে। আরেকটু আগে বাড়লে জাদুঘর, আমি এখন পর্যন্ত এখানকার জাদুঘরে যাইনি। ইনশাল্লাহ একদিন রাকাতকে নিয়ে যাব, আর যখনই যেতে চাই তখনই হয়তো বা হলিডে থাকে, নাহলে বন্ধ হয়ে যায়। একদিন প্ল্যান করবো ইনশাল্লাহ যাওয়ার। এখন বাংলা মোটর ক্রস করে যাচ্ছি কারণ বাজারের ওইখানে। আর এই সাইডটা একটু সিগন্যালের জ্যাম আছে, এত রাতেও সিগন্যালের জ্যাম। সো আমরা এখন কারণ বাজারে চলে এসেছি। বললাম না আজকে কোনো প্ল্যান নেই, রাকিব আমাদের যেখানে নিয়ে যাচ্ছে আমরা সেখানেই যাচ্ছি। আর ট্রাই করব এখান থেকেই ডিনারটা সেরে দেন বাসায় যাওয়ার। বাই দ্য ওয়ে, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এখন আমরা কারণ বাজার ক্রস করতেছি, আর আমি চিন্তা করতেছি এত রাতে কি খোলা পাবো, মানে খাওয়ার কোনো কিছু খোলা থাকবে কি না। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি ফার্ম গেটের কাছাকাছি চলে আসছি, আর এই সাইডটা ভিড় আছে, আর অলরেডি 12টা বেজে গিয়েছে। রাকিব বলতেছে ওই সাইডে অনেক কিছু খোলা পাবো যদি আমরা বনানীর সাইডে যাই, আর আমি এত রাত করে আর বনানীর সাইডে যেতে চাচ্ছি না। দেখা যাক রাকিব কোথায় নিয়ে যায় আমাদের। সো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, সুন্দর মতো আমরা যেতে পারতেছি। আর রাকাত একদমই ডিস্টার্ব করতেছে না, বিকজ অনেক দিন পর ওকে আমি বাইকে নিছি, আর এত বড় রাস্তায় আমি কখনো ওকে নেই না, এবারই নিলাম।
আছি মানিক মিয়া অ্যাভিনিউতে, সংসদ ভবনের একদম পাশ কাটিয়ে আমরা যাচ্ছি। আমি ছোটোবেলায় যখন ফ্রাইডেতে ইভেন ঘুরতে বেরোতাম তখন আম্মু পাপা আমাদের সংসদ ভবনে নিয়ে আসতো। এটার কারণ হচ্ছে সংসদ ভবন তখন একদম ওপেন ছিল, উন্মুক্ত ছিল, আর ওই জায়গাটাতে খেলা যেত, বাচ্চারা অনেক খেলতো এখানে। সে জায়গায় আম্মু পাপা আমাকে নিয়ে আসতো। সেটাই আমি রাকিবকে বলতেছিলাম, ছোটোবেলা অনেক মজা করেছে এই সংসদ ভবনে। তখন তো মানে ওপেন ছিল, এখন তো আর সেটা সিকিউরিটির কারণে ওপেন থাকে না। ভালোই লাগতো সেই দিনগুলো, মানে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। নাও আমরা এখন আবার ব্যাক করতেছি, বিকজ এই জায়গায় অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। রাকিবকে আমি আগেও বলছিলাম বন্ধ পাবো অনেক রেস্টুরেন্ট, চলো আমরা ব্যাক করি। সো এখন আমরা ধানমন্ডির দিকে আবার ব্যাক করতেছি। এই সাইডটা খালি, মানে যে জায়গা দিয়ে গাড়ি আসতেছে ওই সাইডটাতে ভিড়। রাকিবকে আমি বলছিলাম প্রথমে চলো ধানমন্ডিতেই ব্যাক করি, দেন এখন আবার ধানমন্ডিতেই আমরা ব্যাক করেছি। আর এখানে তেহারি ঘরটাও বন্ধ হয়ে গেছে, রাকিব বলছিল তেহারি খাবো বাট বন্ধ। সো এখন এই জায়গা দিয়ে ঘুরতেছি, দেখি কোনো কিছু খোলা থাকে কি না। লেকের পাশ দিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি পাইনট ক্যাফেতে। পাইনট ক্যাফে আগে যেখানে ছিল সেখানে এখন নাই, 2 বছর আগে আসছিলাম, বাট এখন মেন রোডের সামনেই ওরা দিয়েছে। বাট আনফর্চুনেটলি এটা বন্ধ। চাটগায় একটা রেস্টুরেন্ট আছে, দেখা যাক এখানে খোলা কিনা এই রেস্টুরেন্টটা। চাটগা রেস্টুরেন্টে আমার খাওয়ার ইচ্ছা নেই, বিকজ এখানে শুধু বাঙালি কুজিনই পাওয়া যাবে, সেজন্য আমরা আবার ব্যাক করতেছি এখান থেকে। আর অলমোস্ট ক্লোজিং টাইম, সব কিছু পাবো না, সেজন্য এখন আবার ব্যাক করতেছি, কিছু করার নেই। এত রাতে আমি তো মনে করছি অনেক জায়গায় খোলা থাকে, বাট অনেক কিছু খোলা থাকে না। আবারও আমরা ব্যাক করতেছি। সো যেখান থেকে এসেছি সেখান দিয়েই আবার ব্যাক করতেছি। লাস্ট আমরা আবার চিন্তা করতেছি চলো আমরা পুরান ঢাকায় চলে যাই, ওইখানে কিছু না কিছু তো খোলা পাবো। সো রাইফেলস দিয়ে এখন বের হয়ে যাচ্ছি পুরান ঢাকার উদ্দেশ্যে। আর কিছু খোলা না পেলেও আমাদের পুরান ঢাকার নাজিরা বাজার রাত পর্যন্ত খোলা থাকে, ওখান থেকে আমরা ডিনার সেরে বাসায় চলে যাব। সো যে কথা সেই কাজ, আমরা এখন পুরান ঢাকায় চলে যাচ্ছি।
আমরা এখন নিউ মার্কেটের কাছাকাছি চলে এসেছি। এখান দিয়ে আমরা প্রথমে যাব হচ্ছে আজিমপুর দিয়ে লালবাগে। যদি লালবাগে কিছু খোলা পাই ওখানেই আমরা ডিনারটা সেরে নেব। ভিউয়ার্স, আমরা এখন আজিমপুরের রাস্তায় আছি আর এখানে অনেক ধরনের ফুড কোর্টের দোকান দেখতে পাচ্ছি। আমরা রাখাতের কারণে এখানে বসতেছি না। রাকিব হঠাৎ করে বলল চলো আরসালানে যাই, আর আরসালান খোলা আছে। যতবারই আমি এই রাস্তা দিয়ে আসি আরসালানের এই রাস্তাটা এত ভিড় থাকে আর এত মানুষ থাকে, সবাই ওয়েটিংয়ে থাকে, সেজন্য আরসালানের আর খেতে ইচ্ছা করে না। সো আজকে মানে সুযোগ বুঝে আমরা আরসালানেই যাচ্ছি। আর এখানে যে ম্যানেজার ছিল আঙ্কেলটা বলতেছে ভিতরে চলে যাও, ভিতরে খালি আছে। সো আমি ভিতরে চলে যাচ্ছি আর রাকিব বাইকটা পার্ক করে দেন ভিতরে আসতেছে। আমি অনেকের কাছে শুনেছি আরসালানের খাবার মজা, আর আরসালান একটা ওয়ারিতেও ওপেন হয়েছে। রাখাত এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, নতুন করে কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আরসালানের মেনু, আর মেনু আমার কাছে রিজনেবল মনে হয়েছে, প্রাইস খুবই রিজনেবল। আমরা এখানে নিয়েছি হচ্ছে নেহারি। আমার কাছে নেহারি খুবই ভালো লাগে, হঠাৎ করে কেন জানি নেহারি আমার খুব ভালো লাগে। আর এখানে দু ধরনের কাবাব নিয়েছি, হারিয়ালি কাবাব আর চিকেন রেশমি কাবাব নিয়েছি। আর রাকিব এখানে গুর্দা ফ্রাই নিয়েছে। আমি গুর্দা খাই না, আমি নেহারি দিয়ে পরোটা ট্রাই করতেছি। নেহারিটা খুবই মজা। আর এটা হচ্ছে গোশত নেহারি। নেহারি 3 ধরনের আছে, আমি গোশত নেহারিটাই নিয়েছি যেখানে মাংসের পরিমাণ অনেক। আর এটা হচ্ছে হারিয়ালি কাবাব, টেস্ট করে দেখি কেমন, খুবই সফট। আর আমরা একটু শেষের টাইমে এসেছে দেখে একটু ফাঁকা লাগতেছে, অ্যাভারেজ। আমার কাছে নেহারিটা বেশি ভালো লেগেছে। আর ওদের মালাই লাচ্ছি যেটা খুবই মজা, মানে এক কথায় অসাধারণ। মানে এক গ্লাস মানে পুরো ফুল হয়ে যায় মানে পেটে, এইরকম মজা, খুবই টেস্টি। খাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি, আর আরসালানও ক্লোজ করে দিয়েছে। আমরা একদম ক্লোজিং টাইমেই গিয়েছি, এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। নতুন আরও অনেক ধরনের ব্লগ আসতেছে। সবাইকে আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ। আমার ছেলের জন্য অনেক দোয়া করবেন।